Friends, what the hell is going on? Disgusting, disgusting. হ্যালো ফ্রেন্ডস, আমি আবার এত রাতে ভিডিও করতে চলে এলাম। ওয়াও, ওয়াইটিতে হোয়াট? কি হচ্ছে কি এগুলো? কেউ কফ দেখাচ্ছে, কেউ মাথার উকুন দেখাচ্ছে। এটা কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আবার এটাকে ঝুমারানি কন্টেন্ট বানিয়েছে, মাথা ঢুকুন বাঁচা। ছি ছি ছি, কি নোংরা বাবা! কেউ কফ দেখাচ্ছে, কেউ উকুন দেখাচ্ছে। কালকে কফ দেখলাম, মৌমিতা বসাকের বর এতগুলো কফ বার করলো, আজকে ঝুমারানি উকুন দেখাচ্ছে। কি করবো আর? কিরে ঝুমা, তুই আর কন্টেন্ট খুঁজে পাস না? উকুন বাচ্চাগুলো দেখাচ্ছিস, উকুন বেছে বেছে একটা সাদা কাগজের মধ্যে অজস্র উকুন, অজস্র উকুন। তুই আবার উকুনটাকে আবার দেখাচ্ছিস ভিডিও করে। অসভ্য নোংরা মেয়ে ছেলে। শোন, ওই মৌমিতা বসাকের বরের নাকের কফগুলো তুই ওগুলো খা, সেটাই ভালো হবে তোর জন্য, সেটাই ভালো হবে। ঠিক আছে? ডিসগাস্টিং, যত নোংরামি! কেউ কফ দেখাচ্ছে, কেউ উকুন দেখাচ্ছে। কি হচ্ছে কি এগুলো বাড়িতে হচ্ছে কি? প্রেম দেখানোটা একটা আলাদা জিনিস, এগুলো যত রকম মানে কি বলবো, নালার কিটের নোংরামি এগুলো দেখাচ্ছে। মানুষের খাওয়া দাওয়া টঙে উঠে যাচ্ছে এগুলো। কালকে দেখলাম কফ, আজকে দেখলাম উকুন। হচ্ছেটা কি? আবার তুই বলছিস যে মমিতা বাসাকের মধ্যে আমি মাথা নাড়া হয়ে যায়। হ্যাঁ, তুই মাথা নাড়া হয়ে যা। আর একটা কাকে বলছিলি না, কে ঝুড়ি ভাজা বিক্রি করে, তার মতো তুইও মাথা নাড়া হয়ে যা। তোর মাথার ঘিলু টিলু সব বার করে তোর ডাক্তার সব মুন্ডু শুদ্ধ কেটে উড়িয়ে দেবে। তোকে ডাক্তার বলবে তোর ব্রেনের মধ্যে, তোর ঘিলুর মধ্যে উকুন ঢুকে গেছে, এই মুন্ডুটাকে পুরো ঘ্যাচাং ফু করে ওড়াতে হবে। তুই যা, ওটাই কর তুই। আর তুই কি বলছিস? আমার চুলগুলো আমার মা বলেছে মা দুর্গার মতো। মা দুর্গা তোর চুল দেখলে ওই, আর ওই তার মধ্যে উকুন দেখলে হার্ট ফেল করবে। শয়তান কোথাকারে! তুই উকুন কন্টেন্ট করেছিস? জানোয়ারটা! তো রাতে আমি বলতে এলাম, কেউ শিকনি দেখাচ্ছে, কেউ উকুন দেখাচ্ছে। ডিসগাস্টিং! ছি ছি ছি, কি নোংরা রে বাবা! কেউ প্রেম প্রেম করা দেখাচ্ছে, কে আর সেটা আলাদা কথা, সেটা নয় দেখা যায়। এসব নোংরা মানে নালার কীট, নালার কীট পতঙ্গ, এইগুলোকে দেখা যায়? এগুলো ঘেন্নার জিনিস, লোকে ঘেন্না পায় এগুলোকে দেখলে। এগুলো তুই আবার কন্টেন্ট বানাচ্ছিস, জানোয়ার মেয়ে ছেলে, বদমাইশ! উকুন বাচ্ছিস, আবার সাদা কাগজের উপরে ঠিক ঠিক করছে উকুন, সেগুলোকে আবার ক্লোজ করে দেখাচ্ছিস। দেখো আমার, দেখো দেখো বন্ধুরা, আমার কত উকুন, কত উকুন। তুই খা সেগুলো, ভেজে খা, তুই সেগুলো ভেজে ভেজে খা। শয়তান মাগি, তুই ভেজে খা, উকুনগুলো ভেজে খা। তুই তো এমনিতেই মেন্টাল পেশেন্ট। তোর মাথা ফুটো করে, এরকম করে ফুটো করে উকুনগুলো শয় শয় লাখ লাখ কোটি কোটি উকুন তোর ব্রেনের মধ্যে যেন ঢুকে যায়। তারপর তোর পুরো ব্রেনটাকে খোকলা করে দেয়। তারপর তুই মর, মর মর মর, যেন মিলিরা বলে মর মর মর। তুই মর মর মর, তুই মরেই যা। উকুন তোকে একদম খোকলা করে ছাকনির মতো ফুটো ফুটো করে তোর ব্রেনটাকে এরকম করে খাবে। তারপর তুই মরবি মরবি মরবি। টাটা।